दिल में हो तुम, आँखों में तुम। आपके प्यार में हम संवरने लगे। मेरी जान। ভারতের শিল্পীদের গানে মুগ্ধ কোটি দর্শক, যাদের গানের আলাদা একটা সুনাম রয়েছে সারা পৃথিবী জুড়ে। আর সেই সুনামটা বয়ে এনেছে কিছু অসাধারণ প্রতিভাবান শিল্পী। আজকে আমি আপনাদের এমন কিছু শিল্পীদের দেখাবো যাদের কোকিল কণ্ঠে মুগ্ধ কোটি ফ্যান্স, যাদের খালি গলার গান কোনো কোকিল কণ্ঠের চেয়ে কম নয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কোকিল কণ্ঠের শিল্পীদের। প্রথমে রয়েছে আতিফ আসলাম। पहली नजर में कैसा जादू कर दिया। বলিউডের অনেক বড় এবং পরিচিত নাম আতিফ আসলাম, যার কোটি কোটি ফ্যান্স ফলোয়ার ছড়িয়ে রয়েছে সারা পৃথিবীতে, যে অসংখ্য সুপারহিট গান উপহার দিয়েছে দর্শকদের। এই গায়কের খালি কণ্ঠ কিন্তু বেশ সুন্দর। এই গায়কের খালি গলার গান শুনলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। তুমি লে জাহান মেরা জাহান হ্যায় ওয়াহান, ওয়াসে তো মন মেরা পেহলে ভি রাতো মে। এরপর রয়েছে পালক মুচাল। কাল তুঝে ও প্যার করেগা। ভারতের অন্যতম জনপ্রিয় একজন সিঙ্গার পালক মুচাল খুব অল্প সময় বেশ পরিচিতি পেয়েছে দর্শক মহলে, অসংখ্য সুপারহিট গান উপহার দিয়েছে দর্শকদের। এই শিল্পীও একজন কোকিল কণ্ঠের সিঙ্গার, যার খালি গলার গানেও মুগ্ধ করবে আপনাকে। এরপর রয়েছে শান। সেই 90 দশক থেকে এখন পর্যন্ত শান তার মিউজিক দিয়ে মাতিয়ে রেখেছে কোটি দর্শকদের। ছোট থেকে বড় অসংখ্য ফ্যান্স ছড়িয়ে রয়েছে সারা পৃথিবীতে, যার অসাধারণ গানগুলো এখনো গুনগুন করে গাইতে শোনা যায় কোটি দর্শকদের। এই লিজেন্ডারি সিঙ্গারের খালি গলার গানও বেশ সুন্দর। এরপরে রয়েছে আরমান মালিক। ভারতের যে সকল জনপ্রিয় শিল্পী রয়েছে তাদের মাঝে অন্যতম একজন আরমান মালিক। আরমান মালিক যে ছোটবেলা থেকে বেড়ে উঠেছে একটি সঙ্গীত পরিবারে, সেই মানুষটির গানের জগতে আলাদা একটা সুনাম থাকবে। সেটাই তো স্বাভাবিক যে এখন পর্যন্ত অসংখ্য ভাইরাল গান উপহার দিয়েছে দর্শকদের। তুমি আপনা বানানে কা কভি মে ইয়াদ আউ তো চলে আনা। এই শিল্পীর খালি কণ্ঠের গানও বেশ সুন্দর। কোন তুঝে ইউ প্যার করেগা। এরপরে রয়েছে আলকা ইয়াগনিক। ভারতের আরেকজন লিজেন্ডারি সিঙ্গার আলকা ইয়াগনিক। যে কয়েক যুগ ধরে দাপিয়ে বেড়াচ্ছে বলিউড, কয়েক হাজার গান উপহার দিয়েছেন দর্শকদের, যার ঝুলিতে রয়েছে অসংখ্য হিট গান। জনপ্রিয় শিল্পীও একজন কোকিল কণ্ঠের সিঙ্গার, যার খালি গলার গানও মনোমুগ্ধকর। মেরা দিল ভি কিতনা পাগল হ্যায় ইয়ে প্যার তো তুমসে করতা হ্যায়। কে কে? ভারতের গোটা একটা জেনারেশন বড় হয়েছে এই মানুষটির গান শুনে। জো ভি জিতনে পল জিও উনহে তেরে সঙ্গ জিও, যার অসংখ্য সুপারহিট গানে মুগ্ধ ছিল ভারত পাকিস্তান সহ অসংখ্য দেশের কোটি গান প্রেমীরা। এই মানুষটিও ছিলেন একজন ন্যাচারাল সিঙ্গার,
बच्चार खाली गलार गानो बेश सुंदर। दिल इबादत कर रहा है धड़कने मेरी सुन। एर पड़े रोएछे नेहा काक्कर। बर्तमान समय जे सकल शिल्पी भारत के मातिये रेखेछे तादेर माझे अन्यतम एकजन नेहा काक्कर, जार प्रतिटी गान माने सुपारहिट। चले चले तुम्हें तारों के शहर में, जार मधुर कंठे मुग्ध भारत सह असंख्य देशेर कोटी दर्शक, जार कोटी कोटी फैंस छड़िये रयेछे सारा पृथिवीते, जे एखन पर्यन्त दर्शकदेर उपहार दियेछे असंख्य सुपारहिट गान। तुझे चाहा रब से भी ज्यादा, ओ याद पिया पिया ने लगी हाय भीगी भीगी रात, मिले हो तुम हमको बड़े नसीबों से। ए शिल्पीओ एकजन कोकिल कंठेर शिल्पी, जार खाली गलार गानो बेश सुंदर। मिले हो तुम हमको बड़े नसीबों से। एर परे रयेछे नीतिमोहन। বর্তমানে ভাইরাল অন্যতম দর্শকপ্রিয় একজন সিঙ্গার নীতিমোহন। বর্তমানে যার গান মানেই ভাইরাল সুপারহিট, যে এখন অবধি অসংখ্য অসাধারণ সুপারহিট গান উপহার দিয়েছেন দর্শকদের। বর্তমানে নীতিমোহনের গানের জন্য মুখিয়ে থাকে দর্শক। ককিল কণ্ঠের এই শিল্পীও তার মধুর কণ্ঠ দিয়ে পাগল করে বেড়াচ্ছে কোটি ফ্যান্সদের। নীতিমোহনের খালি গলার গানও মধুর মনে হয়। আই হ্যায় জো রাত নশীলে ইসকি হর এক বাত নশীলে তু ভি। এরপর রয়েছে জাস মানাক, ভারতের জনপ্রিয় পাঞ্জাবি একজন সিঙ্গার জাস। মেনু লাইকা লেতে মেঙ্গা জামার জানিয়া, যার অসংখ্য সুপারহিট পাঞ্জাবি গান মাতিয়েছে ভারত সহ নানা দেশ। হর সায়তে নাম বলে তেরা কিনা কর দিয়া জটা জটি তেরা। এই সিঙ্গারের খালি গলার গানও বেশ সুন্দর। মরনা উসি কে লিয়ে কাঁদে হে খুদানে ইস হামে সবি কে লিয়ে। এরপরে রয়েছে পায়েল দেব। ভারতে যে সকল উদীয়মান সিঙ্গার রয়েছে তাদের মাঝে অন্যতম একজন পায়েল দেব। বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল এমন মাথায় বেঁধে দেব, মেরি কিসমত কো মিলি হাথ তেরে, যে খুব অল্প সময়ে দর্শকদের থেকে বেশ ভালোবাসা পেয়েছে পেয়েছে পরিচিতিও। এই শিল্পীর খালি গলার গানও বেশ সুন্দর। বড় লোকের বেটি লো লম্বা লম্বা